আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন এবং ভালো থাকেন, এটাই কামনা করি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে এই ডিসকভার 125 সাদা ইঞ্জিনের ওয়াই চাকা হাইড্রোলিক ব্রেক এবং ফুল টাকার ডিজিটাল ফুল টাকা বগুড়া নাম্বারের একটি বাইক ভিডিও করার জন্য আনেছি। তো এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিবরণ পেয়ে যাবেন এবং আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে এই চ্যানেলটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেলটি বাজান। তো প্রথমে টায়ার থেকে শুরু করতেছি। দেখেন টায়ার মোটামুটি ফ্রেশ আছে, 20 থেকে 30,000 কিলো চালানো যাবে টায়ার দিয়ে। সামনে মাঠগাটটা নতুনের মতোই আছে, দেখেন ফ্রেশ। দুইটাই সকাবও নতুনের মতোই আছে, দেখেন একদম নতুন। দেখেন সকাপ কোনো দাগ দুগ নেই, ফ্রেশ। সামনে উইন্ডশেপ হেডলাইট সহ একদম ফ্রেশ আছে, দেখেন হ্যান্ডেল বারটা ফ্রেশ আছে, বাম্পারটাও ফ্রেশ আছে। টাঙ্কিটা একদম নিখুঁত নতুনের মতোই আছে, টাঙ্কি একদম নতুন আছে, কালার কাঁচা কালার, হ্যাঁ গ্লেস যাই নাই। দেখেন এসি ইঞ্জিন, দেখেন এই যে এসি ইঞ্জিনটা হচ্ছে এসি। হ্যাঁ এখন পর্যন্ত খোলা পড়ে নেই, ঠিক আছে। সাইড কভার দেখাচ্ছি, সাইড কভার ফ্রেশ আছে। এই সাইড থেকে সিট কাউলিটাও ফ্রেশ আছে মোটামুটি, দেখেন। এখন গাড়িটি নাম্বার বগুড়া 147834 বগুড়া ডিজিটাল স্মার্ট কার্ড সহ আছে। এটা 10 বছরের কাগজ করা, আজীবন নাম্বার, আর কোনো দিন সরকারি টাকা দিতে হবে না। পিছনের টায়ারটাও নতুন আছে, দেখেন মোটামুটি ফ্রেশ আছে। এই দিক থেকে অংশটা মোটামুটি ফ্রেশ আছে, দেখেন। সাইলেন্সারের দেখাচ্ছি, এটাও ফ্রেশ আছে। সাইড কভার ফ্রেশ আছে, দেখেন। এই সাইডে ইঞ্জিনটাও নতুনের মতোই আছে, দেখেন ফ্রেশ। টাঙ্কিটাও ফ্রেশ আছে, দেখেন। এখন গাড়িটা কত চলা এটা আমি দেখাবো। গাড়িটি চলছে 11,514 কিলো, 11,514 কিলো। এটা অ্যানালগ মিটার, এই জন্য মিটারে আমি গ্যারান্টি দিতে পারতেছি না। চলাটা বেশি হতে পারে, হ্যাঁ কমে দিতেও পারে। তো এই জন্য যা পাইছি আমি সেটাই বলে দিচ্ছি। 11,514 কিলো গাড়িটা চলছে। এখন স্টার্ট করে দেখাবো। তো ভাই গাড়িটি দেখেন, সাউন্ড দেখা দিলাম, একদম নিখুঁত সাউন্ড, হ্যাঁ ইনটেক সাউন্ড, কোনো ধোঁয়া নেই, মোবাইল খায় না, এইসব এই দিক দিয়ে গ্যারান্টি আছে। তো বাইকটির প্রাইস এর কথা বলবো। গাড়িটির প্রাইস একদম 1,12,000 টাকা। গাড়িটির প্রাইস একদম 1,12,000 টাকা। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারেন। হ্যাঁ তার আগে আবারও দরখাস্ত করতেছি, এই চ্যানেলটি নতুন হিসেবে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেলটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।